দিস ইজ মিতা। আমি আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। তো আমি এখন আছি একটা ফ্লাইটে। তো এই দেখো, এখানে ইঞ্জিনিয়ার কাজ করছিল, এখানে অনেক প্রিপারেশন হচ্ছে কারণ বোর্ডিং স্টার্ট হবে একটু পরেই। তো এখান থেকে ক্লিপটা নেওয়া, ওখানে একজন ক্যাপ্টেন দাঁড়িয়ে আছে। তো ওই দেখো একটা ফ্লাইট আসছে, ফ্লাইটটা ল্যান্ডিং হচ্ছে। কি সুন্দর না? আস্তে আস্তে একদম নিচে নামবে, তারপরে ঘুরে এদিকে চলে আসবে। এই যে ফ্লাইটটা দাঁড় করানো দেখতে পাচ্ছ, ওটা পুরো ঘুরে সামনের দিকে আসবে, তারপর সব প্যাসেঞ্জাররা নেমে যাবে। তো দেখতে থাকো কিভাবে হয়। তো ফ্লাইট আসবে, থামবে, সাইডে অ্যারোব্রিজটা কানেক্ট হবে ফ্লাইটের সাথে। সেই অ্যারোব্রিজ থেকে সবাই, এই যে অ্যারোব্রিজ, এটাকে অ্যারোব্রিজ বলে, এটা ফ্লাইটের সাথে কানেক্ট হবে। তারপরে ডোর ওপেন হবে, ডোর ওপেন হওয়ার পরে সব প্যাসেঞ্জাররা এর মধ্যে থেকে বেরোবে। তো আমার কিছু কাজ ছিল, আমি সেই কাজগুলো কমপ্লিট করলাম, চা খেলাম, তারপরে আমার ডিউটি শেষ, এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো। বাই।